আজকে আমার কাছে আছে দুটি মাইক্রোফোন, K8 ওয়্যারলেস মাইক্রোফোন আর Boya m1s লেভেলিয়া মাইক্রোফোন। আমরা আজকে দেখবো কোন মাইকটি সবচেয়ে ভালো সাউন্ড প্রডিউস করে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর আপনার সাউন্ড যদি ভালো না হয় তাহলে আপনার কন্টেন্ট প্রথমে দেখা যাক K8 ওয়্যারলেস মাইক্রোফোনের ভেতরে কি থাকবে। প্রথমে আছে একটি অ্যাডাপ্টার যেটি ফোনের সাথে কানেক্ট হয়, আর একটি রিসিভার বা মাইক যেটা আপনার কলারের সাথে কানেক্ট থাকবে। ইউএসবি চার্জার কেবল, সাথে আছে একটা ইউজার ম্যানুয়াল। এবার দেখা যাক Boya m1s মাইক্রোফোনে কি আছে। এতে আছে Boya m1 এর মতো বিশাল একটি পাউচ যেটাতে আপনি মাইক্রোফোনটি ক্যারি করতে পারবেন, দুটি Boya স্টিকার, ওয়ারেন্টি কার্ড। এখন আমরা Boya m1 দিয়ে সাউন্ডটি শুনতে পাবো। Boya m1s একটি ওয়্যার্ড মাইক্রোফোন, বলা যেতে পারে এটি Boya m1 এর একটি আপগ্রেডেড ভার্সন। Boya m1 এর মতো Boya m1s এ ব্যাটারি ইউজ করতে হয় না। এখন সাউন্ডটি রেকর্ড করা হচ্ছে K8 ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে। কোম্পানিটি ক্লেম করে এটি 20 মিটার পর্যন্ত দূরত্ব কভার করতে পারে, মানে আপনার ফোন থেকে রিসিভারের দূরত্ব 20 মিটার পর্যন্ত হতে পারে। আমি যে দুটি মাইক রিভিউ করলাম, দুটি মাইকই 1000 টাকা বাজেটের মধ্যে। আপনাদের কাছে কোন মাইকের সাউন্ডটি ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিন, আর সিদ্ধান্ত নিন কোন মাইকটি আপনি কিনবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না।